যাই হোক, এই কবিতাটা একটু বড়, মনে থাকবে, অরণ্য বসুর কবিতা। আপনারা রেডি শোনার জন্য? আমি আবৃত্তি শিল্পী না, শখের বসে করি। আপনাদের মানে এখন যেটা করছি আসলে আপনাদের ভালো লাগানোর জন্য, মানে এত এক্সাইটেড আপনাদের এতে যে আমি নিজে এখন পারফর্ম করছি। পরের জন্মে বয়স যখন ১৬ই সঠিক, তখন আমরা প্রেমে পড়ব, মনে থাকবে, বুকের মধ্যে মস্ত বড় ছাপ থাকবে, শীতল পাটি বিছিয়ে দেব, সন্ধে হলে বসবো দুজন, একটা দুটো ঘষবে তারা, হঠাৎ তোমার চোখের পাতায় তারা চোখের জল গড়াবে, কান্ত কবির গান গাইবে, তখন আমি চুপটি করে দু চোখ ভরে থাকবো চেয়ে, মনে থাকবে। এই জন্মে দূরত্বটা পরের জন্মে চুকিয়ে দেব, এই জন্মের জলের গন্ধ পরের জন্মে থাকে যেন, এই জন্মের মাতাল চাওয়া পরের জন্মে থাকে যেন, মনে থাকবে। আমি হব রণচণ্ডী এবং খানিক উস্কো খুস্কো, এই জন্মের পরিপাট্য সবার আগে ঘুচিয়ে দেব, তুমি কাঁদলে গভীর সুখে এক নিমেষে সবটুকু জল শুষে নেব, মনে থাকবে। পরে জন্মে কবি হব, তোমায় নিয়ে হাজারখানে গান বাঁধব, তোমার অমন ওষ্ঠ নিয়ে নাকছাবিয়ার নূপুর নিয়ে গান বানিয়ে মেলায় মেলায় বাউল হয়ে ঘুরে বেড়াব, মনে থাকবে। আচ্ছা কিছু হইবা না হই, পরে জন্মে তিতাস হব, দোল মঞ্চের আবির হব, শিউলি দলার দুব্ব হব, শরৎকালে আকাশ দেখার অনন্ত নীল সকাল হব, এসব কিছু হইবা না হই, তোমার প্রথম পুরুষ হব, মনে থাকবে। পরে জন্মে তুমিও হবে, নীল পাহাড়ের পাগলা ঝোড়া গায়ের পোশাক ছুড়ে ফেলে তৃপ্ত আমার অবগাহন, সারা শরীর ভরে তোমার হীরক চূর্ণ ভালোবাসা, তোমার জলধারা আমার অহংকারকে ছিনিয়ে নিল, আমার অনেক কথা ছিল এ জন্মে তা চায় না বলা, বুকে অনেক শব্দ ছিল সাজিয়ে গুছিয়ে তবু ঠিক কাব্য করে বলা গেল না, এ জন্ম তো কেটেই গেল অসম্ভবের অসঙ্গতে, পরে জন্মে মানুষ হব, তোমার ভালোবাসা পেলে মানুষ হব, মিলিয়ে নিও। পরে জন্মে তোমায় নিয়ে বলতে ভীষণ লজ্জা করছে, ভীষণ ভীষণ লজ্জা করছে, পরে জন্মে তোমায় নিয়ে